হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আমি ওভেন পরিষ্কার করি অনেক তাড়াতাড়ি। এই যে আমি এটা দিয়ে পরিষ্কার করি। ওভেন, চুলা, মাইক্রোওভেন যা কিছু আছে খাবারের, এটা দিয়ে পরিষ্কার করলে অনেক তাড়াতাড়ি ক্লিন হয়। এবার দেখাই দিতেছি। আর এইটা আমি ব্যবহার করি পন্সটা, এটা ভালো পন্স। এটা দুইটাই আছে, তো আমি এটাতে ব্যবহার করব। আমার উপরে খাবার দাবার যদি কোনো বাচ্চার বা কোনো কিছু খালি গরম করেন তাহলে উপরে ময়লা লাগে, সেই জন্য খাবার ডাইকা করাটাই ভালো। তো আমি দেখা যাচ্ছে কীভাবে পরিষ্কার করি, মাত্র 5 মিনিটে ওভেন পরিষ্কার হয়ে যাবে। এটা অনেক ভালো। আমি প্রত্যেক সপ্তাহ ওভেনটা পরিষ্কার করি। অনেক তাড়াতাড়ি ক্লিন হয়ে যাব। যারা দেশে থাকেন সবাই চিনেন এটারে, আর যারা বাংলাদেশে থাকে আমি বলতে পারি না পাওয়া যায় কিনা শিওর। আমার এটা অলরেডি এটা ক্লিয়ার হয়ে গেছে, এখন আমি শুধু মশাই দিই। আমি এই জিনিসটা নিছি, এটা একটা টিপস। আমি এভাবে পরিষ্কার করি, কে কীভাবে করে আমি তা বলতে পারি না। এটা দিয়ে পরিষ্কার করলে একদম নিট অ্যান্ড ক্লিন। নিজের চোখে দেখবেন পরিষ্কার করছি এটা। আমি আলাদা একটা প্লাস্টিকে পানি নিয়ে নিছি, তারপর আমি পরিষ্কার করতেছি। আমার ভিতরটা একদম ক্লিন হয়ে গেছে। ওভেনের ভিতরে একদম নিট অ্যান্ড ক্লিন। এই যে আমার ওভেন ক্লিয়ার। এখন শুধু আমি এটা ভিতরে দিয়ে দিব। এটা আমার, আর এটা এখন আমি সিরমা দিয়া ওই পঞ্চটা দিয়ে আমি সাবানটা ধুয়ে ঢুকাই দিব। ফিনিশ। দেখেন কি সুন্দর, মাত্র 5 মিনিটে একদম তাড়াতাড়ি, কোনো টেনশন নাই। জাস্ট কিনবেন আর তাড়াতাড়ি করে মশাই ফেলবেন। এই ওভেনের এটা ওভেন ওভেন 4
সব চুলা এটা দিয়ে ক্লিন করা যাবে। যদি কোনো অয়েল জাতীয় থাকে কোনো সমস্যা নাই, অনেক তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো ভালো লাগলে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আশা করি ভালো থাকবেন। নেক্সট টাইম আবার অন্য কিছু নিয়ে আসবো। আজকে শুধু একটা চিপস দেখাইলাম। তো নেক্সট টাইম আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।